মাঝে চৈত্র বিকেলে যে গেছে ছায়া প্রাণ বনবীথি তলে। So Kolkata has always been a cauldron of cultural activities. As you would know that communism has deep roots in the city. Along with communism came mass songs or Ganosongit as we say. It had a very big effect on the people. But at the same time in the 70s was the rock and roll time when Park Street was the veritable mecca for rock and roll music. We had several, we had Usha Uttop, Carlton Keto, all of them performing at around that time in around Park Street. So jazz and blues was also big in Calcutta at that point of time. The culture, if you say them having a cultural impact, I would rather say that Kolkata had its own cultural evolution in that at that point of time, where people were accepting a more liberal musical note and lyric. মোহিনীর ঘোরাঘুরি ব্যাপারটা জীবনের একটা এত বড় পার্ট, সামথিং দ্যাট হ্যাজ স্টেড উইথ মি এন্ড উইল স্টে থ্রুআউট মাই লাইফ। মোহিনীর ঘোড়াগুলি আমাদের কাছে, আমরা যখন থেকে মোহিনীর ঘোড়াগুলিকে পেয়েছি তখন আমাদের কাছে একটা নতুন ধরনের কিছু গানের স্বাদ, সেই গানের সুর আলাদা। কেন আলাদা, কি ভাবনা থেকে আলাদা, কোন ঐতিহাসিক প্রেক্ষিত থেকে আলাদা? It had a liberating effect on us. 70s মোহিনীর ঘোড়াগুলির স্পিরিটটা ছিল যে অন্য কিছু করা, নতুন কিছু করা, রিয়ালিটিকে অ্যাড্রেস করা। সো সেই স্পিরিটটা কিন্তু ছিল। আর যে ওই যে একটা বক্সের মধ্যে থাকা নয়, মানে জাস্ট কনস্ট্যান্টলি ইভলভ করা, নতুন কিছু করা। They were bringing so many versions of so many type of music to Bengal, and I think that really changed our perspective of performing and doing music. দাদার থেকেও জটিল তুমি, খিদের থেকেও স্পষ্ট, কাজের মধ্যে অকাজ খালি, মনের মধ্যে কষ্ট। ধাঁধার থেকেও জটিল তুমি, খিদের থেকেও স্পষ্ট, কাজের মধ্যে অকাজ খালি, মনের মধ্যে কষ্ট। স্বপ্ন হয়ে যখন তখন আঁকড়ে আমায় ধরো, তাই তো বলি আমায় বরং ঘেন্না করো, ঘেন্না করো। Who would write lines like this? ঘেন্না করো, ঘেন্না করো। It talked in our lingo. It talked about our problems. It talked like we were talking. যখন আমাদের ছোটবেলা, তখন মোহিনীর ঘোড়াগুলির পেছনে, মানে তার ইতিহাসের মধ্যে যে রাজনীতি লুকিয়েছিল, যে সামাজিক ভাবনা লুকিয়েছিল, সেগুলো আমাদের কাছে অতটা স্পষ্ট ছিল না। কিন্তু কখনো এভাবে ভাবাই হয়নি যে এই গানগুলো, সেই যে আমরা স্বর্ণযুগের গান বলি, যখন আমরা শ্যামল মিত্র বা হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার এদের গান শুনতাম ছোটবেলার, বাবা মায়েদের আমলের গান এভাবে শুনতাম, আমরা তখনও ভেবে উঠতে পারিনি যে কেন তার থেকে মোহিনীর ঘোড়াগুলি খানিক আলাদা। আমাদের এখানে মানুষের স্বভাব আছে যে নতুন কিছু হলে ওটাকে আগে সাপ্রেস করে দিই। এ বাবা রেগুলার নয়, তাহলে নিশ্চয়ই অ্যাকসেপ্ট করা উচিত না। বাট যেটা ঘটেছিল হচ্ছে একটা সার্টেন সংখ্যক মানুষজন, তারা কিন্তু একদম এই গান বাজনা শুনে, পুরো লেখা দেখে এবং পারফরমেন্স দেখে তারা দে ওয়ার সো মাচ ইনটু ইট, মানে তারা কিন্তু একদম নিজের ফ্যামিলির মতো গানটাকে ভালোবাসতে শুরু করেছিল। মানে তারা প্রত্যেক সময় টিকিট নিজেরা বিক্রি করতে চারিদিকে গিয়ে গানটা যেখানে বাজাচ্ছে গিয়ে ফলো করা। তো ওই যে একটা আন্ডারগ্রাউন্ড কমিউনিটি ফলোইং,
সেটা কিন্তু ঘটেছিল। But এই সম্পাদিত গানের অ্যালবামগুলো যখন আস্তে আস্তে পপুলারিটি পেতে শুরু করলো, তখন লোক আচ্ছা তাহলে ওই ব্যান্ডটা, এই ব্যাপারটা তখন তারা ভাবলো আচ্ছা ওই ব্যান্ডটা ছিল, তাহলে ওই গানগুলোকে একটা প্রপারলি শুরু ইত্যাদি। সো এই যে পপুলারিটি আজকে যে লোকে এত ভালোবাসে, এটা কিন্তু এইটার পরে হয়েছিল। গান শুধু আকাশ তারা এবং তুমি কত সুন্দর আমার দিকে তাকাও, এর বাইরে যখন আমরা গানকে ভাবতে চেষ্টা করছি, যেমন কিনা থিয়েটারের ক্ষেত্রে আমি বলতে পারি আইপিটিএ মুভমেন্টের কথা। যখন আমরা থিয়েটারকে শুধুমাত্র এন্টারটেনমেন্টের বাইরে একটা কোনো আলাদা স্তরে দেখতে চাইছি, ঠিক তেমনভাবেই কোথাও একটা মহিনের ঘোড়াগুলি, যদিও তাদের সময়টা আলাদা, আইপিটিএ মুভমেন্ট এবং মহিনের ঘোড়াগুলির সময়টা ঐতিহাসিক প্রেক্ষিতটা অনেকটা আলাদা, কিন্তু তাদেরও গান গাওয়ার পেছনে শুধুমাত্র সমস্ত মানুষদের আনন্দ দেওয়ার উদ্দেশ্য নয়, তার থেকে বেশি কিছু দেওয়ার উদ্দেশ্য ছিল। এইভাবে যখন মহিনের ঘোড়াগুলিকে খুঁজে পেলাম আর একটু বড় হয়ে, তখন মনে হলো গানগুলোর বিস্তার আরো আরো অনেক বেশি। বাবা হিসেবে তো আমি বেশ ভয় পেতাম, কিন্তু মানে খুব কি বলি, অনেক কিছু শেখাতো আর কি, জাস্ট অন দ্য ফ্লাই, কথা বলতে বলতে তাকে কাজ করতে দেখা, পারফর্ম করতে দেখা। মানে আমি I've been lucky যে আমি কয়েকবার বাবার সাথে স্টেজে বেড়াতে পেরেছি। He's probably the best frontman I've worked with, বা পারফর্মার। আমি তো এত বছর ধরে দেশ বিদেশে এতজনের সাথে কাজ করি, সো আমি একটু কাম অ্যাক্রস সামওয়ান লাইক হিম। বাবার ওই একটা শেখার, জানার, এক্সপ্লোর করার একটা যে ব্যাপার ছিল, ওইটার থেকে। সো আই থিঙ্ক লাইফ অ্যাজ এ হোল inspired him to do what he did. He took a completely different route and he was talking these young people's mind. I have painted an image of this person from his songs. My impression of him is he as a rain man kind of a person who made rain happen with his music. প্রফেশনালি বাবার কাজ, যেহেতু বাবা মিউজিকটা করতো, তাছাড়া বাবা কিন্তু ফিল্মস বানাতো। মানে আজকে প্রচুর ডকুমেন্টারিজ বাবার আছে, বাবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ফিল্ম আছে বাবার। তারপরে সারাক্ষণ আইদার শুটে ব্যস্ত বা রেকর্ডিংয়ে ব্যস্ত, ওইরকম যেরকম ফেজেস থাকতো। বাট ফেজেস যখন বাবা বাড়িতে বসে ব্রেকে আছে, তো ওই সময়টা কিন্তু অনেকটা টাইম কাটিয়েছি একসাথে। এবং সেখানে কিন্তু এই জীবনের সম্বন্ধে জ্ঞান বা যা কিছু পাস অন করা, তা কিন্তু এভরিডে লাইফে করতাম। বাড়িতে গান বাজনাটা না এরকম অক্সিজেনের মতো ছিল। মানে অনেক বাঙালি বাড়িতে গান বাজনা হয়, আমরা বাঙালিরা কালচারালি এইভাবে কি বলি ইনক্লাইন। এখানে ডিফারেন্স ছিল, এখানে মানে নিজেদের ট্র্যাডিশনাল ইনস্ট্রুমেন্টের বাইরেও ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্টগুলো ছিল, প্রচুর গিটার ছিল ওই সময়। কিন্তু অ্যাট দ্য সেম টাইম বাবা ভীষণ ভালো তবলা বাজাতে পারত। বাবা বাউলদের নিয়ে প্রচুর কাজ করেছিল। বাবা মহিনের ঘোড়াগুলিকে নিয়ে কিন্তু বাউলদের সাথে নিয়ে একটা এরকম ক্রস ওভার একটা স্পেস তৈরি করেছিল, যেটাকে বলতো বাউল জ্যাজ। ওরা এটা নিয়ে ওরা কলকাতা ইন্টারন্যাশনাল জ্যাজ ফেস্টিভ্যালেও বানিয়েছিল। মানে হি ওয়াজ রিয়েলি গ্লোবাল, বাট দেন হি ওয়াজ রিয়েলি লোকাল অ্যাট দ্য সেম টাইম। ওই লোকটার সাথে থাকা কি আমাদের পুরো ফ্যামিলি, কি মাও প্রচুর রক খুব সাপোর্ট করে গেছে সব কিছু। সেখানে আজকে বাবা নিজে কাজ করতে পেরেছে, বা আমি আমার কাজ করতে পারছি, কি আমার বোন তার কাজ করতে পারছে, তার পিছনে মার একটা বিশাল রোল আছে। সো কোথাও একটা যার মধ্যে বড় হয়েছি, যেইভাবে বড় হয়েছি, ওটাই কিন্তু কোথাও একটা ন্যাচারালি আজকে আমি যেটা করছি সেটা পথটা তৈরি করে দিচ্ছে।
Mohinar Ghoraguli, it's good we are sitting in a classroom because we were students when we first heard Mohinar Ghoraguli. In college, in our times, in the 80s and 90s, most of the colleges had their band, music band. We also had a music band. We were hugely inspired by Mohinar Ghoraguli. They had a big impact on our lives. যত দিন এগোতে থেকেছে তত আমরা গানগুলো মুখস্থ করে ফেলেছি, কলেজ ক্যান্টিনে দল বেঁধে গাইতে থেকেছি, যেরকমভাবে ক্লাসিক্যাল বেসড যে গানগুলো থাকতো তখনকার সমাজে, আমরা অনেক চলতি গানের মধ্যে ক্লাসিক্যাল বেসড গানগুলো আমরা তেমন গাইতেও পারতাম না, তার কথার সঙ্গে আমরা সরাসরিভাবে খুব মনের যোগাযোগও ছিল না। কিন্তু মহিনের ঘোড়াগুলি কিংবা সেই সময় মহিনের ঘোড়াগুলিকে অনুসরণ করে যে বাংলা ব্যান্ডের গানগুলো, সেগুলো আমরা গাইতেও পারতাম বেশি, তার সঙ্গে মনের যোগাযোগটা ঘটাতে পারতাম বেশি। ফলে সেই মহিনের ঘোড়াগুলির পরবর্তীকালে যখন খোঁজার চেষ্টা করেছি মহিনের ঘোড়াগুলির ইতিহাসটা কী, কীভাবে তৈরি হলো মহিনের ঘোড়াগুলি এবং কেন তারা অন্যদের থেকে আলাদা, সমাজের আর 5টা গানের থেকে আলাদা। যখন 90s-এ বাবা যখন পৃথিবীটা নাকি ছোট হতে হতে গানটা লিখেছে, তখন ইন্ডিয়াতে জাস্ট স্যাটেলাইট টেলিভিশন এসছে। সো 1991-এ এন্ডে স্যাটেলাইট টেলিভিশন এলো অনেকগুলো ইন্টারন্যাশনাল চ্যানেলকে নিয়ে। তার আগে অব্দি কিন্তু কলকাতাতে জাস্ট 2টো চ্যানেল পেত, ঠিক আছে, কলকাতা আর জাস্ট মেট্রো সিটিজ 2টো চ্যানেল পেত, বাকি সব জায়গায় একটা করে টিভি চ্যানেল। সো যেহেতু স্যাটেলাইট টিভি এলো না, এরকম ডেডিকেটেড মিউজিক চ্যানেল, ডেডিকেটেড স্পোর্টস চ্যানেল, এই ওই বিবিসি হেন তেন, সো দ্যাট ওয়াজ প্রবাবলি না এই ইন্টারনেট আসার আগে লাইক দ্য বিগেস্ট পুশ দ্যাট এভরিওয়ান গট, ওইভাবে দেখতে গেলে। সো ওইটা হওয়ার পরে কিন্তু এই গানটা লেখা, এবং ছোটবেলায় যখন গানটা শুনতাম গানটা ভালো লাগতো, কিন্তু কি নিয়ে লেখা তো বুঝতে পারতাম না, ঠিক আছে গাইছি সাথে গানটা শুনে। পরবর্তীকালে আমি রিয়েলাইজ যে আচ্ছা এটা। সো 90s-এ যখন বাবা আবার মোহিনী ঘোড়াগুলি সম্পাদিত অ্যালবামগুলো করা শুরু করলো, ফার্স্ট অ্যালবামটা বেরিয়েছিল যেটা নাম ছিল আবার বছর শুরু করে 1995-এ। যখন ফার্স্ট অ্যালবামটা বের হয় তখন কিন্তু কেউ জানে না অ্যালবামটা বেরিয়েছে, কিন্তু বাবার বন্ধুরা ছিল এই মুখার্জি সান্স বলে একটা বইয়ের দোকান, যেহেতু বুক ফেয়ার একটা বইয়ের দোকান থেকে বেরোতে হবে, সো ক্যাসেটের সাথে একটা বুকলেট ছিল, সো খুবই এই মুখার্জিতে বিক্রি হচ্ছে। তো আমরা গোল হয়ে মাঠে বসে, তখন ময়দানে হতো আরো বিগের স্পেস, মাঠে বসে স্টলের সামনে বসে গানগুলো কনস্ট্যান্ট জঙ্গলে গাইতাম। সো একটা ম্যাসিভ ক্রাউড আসতো, তারা বলতে গানগুলো কি গান করে দিল, শুধু ওরা তো স্টলে যাও কিনতে পাওয়া যাচ্ছে। সো দিস ইজ হাউ হি স্প্রেড দ্য মিউজিক। He transformed the landscape of music for Bengal. I think he was a man ahead of his time. He created music that was ahead of his time. আজকে আমাদের কি কোক স্টুডিও, এই যে ইস্ট ওয়েস্ট একসাথে আসছে, এগুলো কিন্তু অনেক আগে হয়ে গেছে, মানে এবং সেটা খুব ন্যাচারালি হয়েছে। মানে দেখো আমরা এই করে একটা বিদেশি জিনিসের পরেই একটা বাউল ঢুকিয়ে দিয়ে তারপরেই একটা গান প্রদর্শন করে রাখা, ওইসব না, ইট ওয়াজ অর্গ্যানিক। আর ব্লুজ বাজছে স্লাইড গিটারের সাথে একতারা আর বায়া বাজছে, and it sounds so together, right? So I feel ওটা খুব বড় ব্যাপার। Now, a lot of people followed him, whether they accept it or deny it, but the entire band culture of Bengal, they owe it to Mohiনী Ghoraguli.
একটা ফ্রেজে মহিনের ঘোড়াগুলিকে ধরে রাখা যায় না, মানে সেই লাগাম ছাড়া ঘোড়ার মতন। ডাবল ইউজ ছিল। অন্যরকম